হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আর আমাদের নতুন ব্লগ নিয়ে। সামনেই কালী পুজো, তোমরা জানো তো। কালী পুজোতে বাজি তো সবাই ফাটায়। তো আজকে আমরা বেরোচ্ছি চাম্পাহাটির উদ্দেশ্যে। আশা করি অনেকেই জানো যে চাম্পাহাটি আর নুঙ্গি এখানে দুটোতেই খুব সস্তায় এবং খুব ভালো বাজি পাওয়া যায়। তো আমাদের বাড়ির কাছাকাছি জায়গাটা হচ্ছে চাম্পাহাটি। তো আমরা চলেছি আজকে চাম্পাহাটির উদ্দেশ্যে। চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। তারপর আমরা অনেক নতুন নতুন বাজি এবং কতটা রিজনেবল প্রাইসে পাওয়া যায় সেটা আমরা আজ দেখাবো এই ভিডিওতে। আমরা এসে গেছি সোনারপুর। এই যে বাদিকা ডান দিকে আপনারা দেখছেন, এটা হচ্ছে সোনারপুর ব্রিজ। যদি কেউ কলকাতা থেকে আসতে চান তাহলে আপনাকে যেতে গেলে সোনারপুর ব্রিজের ওপর দিয়ে যেতে হবে। দুটো রাস্তা আছে চাম্পাহাটি যাওয়ার, একটা হচ্ছে বারুইপুর হয়ে আর একটা হচ্ছে সোনারপুর হয়ে। সোনারপুরটা শর্টকাট হয়। চলুন না এগিয়ে যাই। এই যে সোজা রাস্তাটা আপনারা দেখছেন, এই সোজা রাস্তাটা যাচ্ছে ঘাসিয়ারার দিকে। দেন ঘাসিয়ারা হয়ে কালিকাপুর হয়ে আমরা যাবো চাম্পাহাটি। কালিকাপুরের মধ্যে পড়ছে। যদি আপনারা কেউ ট্রেনে আসেন তাহলে সোনারপুরের পরের স্টেশনটাই পড়বে কালিকাপুর ক্যানিং লাইনে। তো এইটা হচ্ছে সেই আরাপাসটা হচ্ছে ওই কালিকাপুর ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ছে।
গেছি চাম্পাহাটি, এই বাদিকে চাম্পাহাটি স্টেশন, রেলগেট করছে, আমরা যাবো বাজিবাজারে। আমরা এসে গেছি বাজির বাজারের সামনে, এই যে রাস্তাটা ঢুকছে এটা বাজির বাজারে আমাদের নিয়ে যাবে। দোকান করেছি। আরে লকডাউনের পরে না, হ্যাঁ হ্যাঁ বলছি লাগে তো। আমরা চলে এসেছি বাজি কিনতে। আমাদের সঙ্গে এরা দুজনে এসছে, এরা সুব্রত আর শুভদীপ। হ্যাঁ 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 এটা 5টা প্যাকেট কত বললেন? 80 টাকা। আচ্ছা একটু দামগুলো বলবেন। হ্যাঁ এই এখানে 50টা চরকা আছে তাই তো? এটা আচ্ছা আচ্ছা এটা বোধ 80 টাকা। সেল কিরকম দাম আছে এগুলো? 80 টাকা। আচ্ছা 80 আর এগুলো 150 টাকা। আচ্ছা ঠিক আছে দেখি কিছু। এখানে তারাবাতিও আছে, এখানে ফানুস, রং মশাল। এই তারাবাতিগুলো রঙিন তারাবাতি। এই একটা বাজি আছে, এটা নতুন সেলের মতো।
এবার বাজি কিনে নিয়ে চলে এসেছি। এবার আমরা দেখি আমরা কি কি বাজি কিনেছি। ফার্স্ট হচ্ছে এই গোল্ড রাশ। এটা অনেকটা তুবড়ির মতো এবং যখন ছিটকে বেরোবে তখন এখান থেকে 5টা চরকি মতো বেরোবে। তারপর আছে এগুলো বড় চরকি। আর এই গোল্ড রাশটার দাম হচ্ছে 80 টাকা। এরপর হচ্ছে বড় চরকিগুলো। এই বড় চরকির দাম হচ্ছে 70 টাকা। তারপর এই বিনায়কা, এটা একটা ছোট ছোট সেলের মতো, এটার দাম 150 টাকা। এগুলো ছোট ছোট চটপটি টাইপের, তো এগুলো চিটচিট করে ফাটবে। তো এগুলো দুটো প্যাকেট নেওয়া হয়েছে 25 টাকা করে। এখানে ক্র্যাকলিং বলে একটা আছে, এটা আমার একটা তুবড়ি মতো এবং তার সঙ্গে সাউন্ড হবে। তো এটার দাম হচ্ছে 150 টাকা। এখানে ছোট চরকা আছে, ছোট চরকার প্যাকেট 10টা আছে, এটার দাম 50 টাকা। আচ্ছা, এরপর হচ্ছে জেনারেটর। এগুলো জেনারেটরের মতো আওয়াজ হয়, এই যে এটার দাম 50 টাকা। আচ্ছা, এখানে কিছু তুবড়ি নিয়ে এসেছি আমি, বসন্ত তুবড়ি কিনিনি, জাস্ট ছোট ছোট তুবড়ি। এই তুবড়ির প্যাকেট এখানে 10টা আছে, 10টার দাম 70 টাকা। আর রঙিন ফুলঝুরি, এই পুরো প্যাকেটটার দাম 50 টাকা। এখানে টোটাল 5টা প্যাকেট আছে, এগুলো সবুজ কালারের হবে। আর এখানে কিছু রেড ফুলঝুরি আছে, এই দুটোর দাম 60 টাকা, মানে এক একটা প্যাকেট 30 টাকা করে। এই সেলগুলো 80 টাকা করে, এবং এর থেকে বড় যে সেলগুলো আছে সেগুলো 130 টাকা করে। এবারে ফানুস কিনে নিয়ে এসেছি। ফানুসে অ্যাকচুয়ালি পাওয়া যায় বড় বাজারে কলকাতার, তবে চাম্পাটিতেও পাওয়া যায়। চাম্পাটিতে লোকেরা এখানে ফানুস বানায় না, এরা বড় বাজার থেকে কিনে এনে এখানে বিক্রি করে। তো এরা এখানে বিক্রি করছে কোনো দোকানে 20 টাকা পিস, কোনো কোনো দোকানে 16 টাকা পিস। আমরা এই ফানুসগুলো কিনে নিয়ে এসেছি 17 টাকা পিস করে। তো এটা আপনাকে দেখতে হবে ঘুরে ঘুরে যে কোন দোকানে একটু কম পাওয়া যাচ্ছে। বাকি এই বাজিগুলো মোটামুটি সেমই প্রাইস, একটু দরদাম করলে ওরা খুব বেশি হলে 5-10 টাকা কমাচ্ছে। ভিডিওটা ভালো লেগেছে, আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটা পুরোটা দেখুন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আসবো, যেমন ট্রাভেল ব্লগ, ফুড ব্লগ, এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।